এই ফোনের সাথে একটা ফোন ফ্রি, একেবারে নতুন ফোন ভিউয়ার্স, স্যামসাং গ্রুপ মিউজিক 2 স্পাইডার, চমৎকার ডিজাইন এবং এইখানে কিন্তু রিং লাইটের মতো একটা লাইট, এত সুন্দর ডিজাইন এবং এত হ্যান্ডি ফোন। কারণ এইটার সাথে কিন্তু আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবারদের জন্য থাকতেছে হিউজ পরিমাণ ডিসকাউন্ট অফার এবং গিফট অফার। খুব ফাস্ট। ও ওয়াও ওয়াও, দেখেন খুব ফাস্ট, ফিঙ্গারপ্রিন্ট এত ফাস্ট। 64 মেগাপিক্সেল RGBW প্রো সেন্সর ইউজ করা হয়েছে, যার জন্য ক্যামেরাটা খুবই ব্রাইটনেস পাবেন। ইনবক্সে ইয়ারফোন থাকতেছে, অরিজিনাল টেকনোর একটি ইয়ারফোন পেয়ে যাবেন আপনারা। জোস জোস, একটু ফাটবে না, অনেক অনেক জুম করা যাচ্ছে। হ্যাঁ, 10x জুম করতে পারবেন। প্রথম 5 জনের জন্য এই গিফট, 5 জনের জন্য থাকবে এই গিফটটা ফুললি একদম একদম ফ্রি। ওয়াও, তো জোস লেভেলের একটা ডিজাইন কিন্তু ভাইয়া। তো দেখেছেন ভাইয়া, তো দেখেছেন এরকম ডিজাইন কখনো দেখেছেন? না, অস্থির অস্থির 3D গ্লাস, 3D গ্লাস কিন্তু এটা কিন্তু 3D গ্লাস। ডুয়াল ভিডিও অপশনটা পেয়ে যাবেন আপনি। ডুয়াল ভিডিও অপশন আছে, অবশ্যই আছে। এই দেখছেন, আপনি ইচ্ছা তো আপনি কাস্টমাইজ করতে পারবেন। 1200 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে। 1200 টাকা ডিসকাউন্ট? জি ভাইয়া, 1200 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে, একদম চোখ বুজে বন্ধ করে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আরো একটি নতুন ফোনের নতুন ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আর ঈদের একেবারে আগ মুহূর্তে টেকনো সারপ্রাইজ একটা ফোন নিয়ে আসলো। অনেক সুন্দর একটি ফোন, অনেক জোস লেভেলের একটি ফোন এবং অনেক অনেক ভালো কনফিগার। এই ফোনটি কিন্তু টেকনো নিয়ে আসলো, টেকনো 20 প্রো। যারা এই ফোনটি নিতে চাচ্ছিলেন, অপেক্ষা ছিলেন, তারা কিন্তু পেয়ে যাবেন এখন অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডে এটা অ্যাভেলেবেল। এইটা আজকে আমরা আনবক্সিং করে দেখব এবং এটার কনফিগার সম্পর্কে জানবো এবং এইটার সাথে কি কি অফার দিচ্ছে, কেমন ডিসকাউন্ট অফার দিচ্ছে, বিস্তারিত কিন্তু জানবো। অবশ্যই পুরো ভিডিও জুড়ে ভিউয়ার্স আমাদের সাথে থাকবেন। ফোনটি কিন্তু অনেক জোস লেভেলের, অবশ্যই অবশ্যই আনবক্সিং করলেই আপনারা বুঝতে পারবেন ফোনের ইনবক্সে আরও কি কি আছে। এছাড়া আপনারা কিন্তু পাচ্ছেন অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডে থেকে যারা ফোন পারচেজ করবেন তারা কিন্তু এই অসাধারণ গিফট বক্স পেয়ে যাচ্ছেন। পাপন ভাই, কি ব্যাপার আপনার দুই হাতে দুইটা, এটার ভিতরে কি কি আছে? এটার মধ্যে হচ্ছে সারপ্রাইজ গিফট আছে কাস্টমারদের জন্য। তাই এত সুন্দর বক্স, ভিতরে না জানি কি কয়টা গিফট, মানে এটার ভিতরে দুইটা গিফট আছে। দুইটা গিফট আছে, দেখাবেন না? আমরা গিফটের বক্সটা পরে আনবক্সিং করব, আগে ফোনটা আনবক্সিং করব। সো ভিউয়ার্স, আমরা আনবক্সিং করতে যাচ্ছি, গিফট বক্স আমরা পরে আনবক্সিং করব। ভাইয়া, তাহলে আনবক্সিং শুরু করা যাক। ওকে ভাইয়া, আনবক্সিং করতে করতে আপনাদের শপের অ্যাড্রেসটা বলে দেন। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে কারণ বাজার, পান্থপথ, বসুন্ধরা সিটি শপিং মল, লেভেল 6, ব্লক ডি, শপ নাম্বার 8। ওকে, তো ভিউয়ার্স অলরেডি ওপেন করে ফেললাম বক্সটা। সো ফোনটা আমি একটু পাশে রেখে দিলাম, ঠিক আছে? এখন বক্সে কি কি থাকবে দেখতে আমরা দেখাবো। বক্সে একটা ওয়ারেন্টি কার্ড পেয়ে যাচ্ছে আমরা, 13 মাসের ওয়ারেন্টি কার্ড, একটা ট্রান্সপারেন্ট কভার। ও জোস তো ভাইয়া, কভারটাই অনেক সুন্দর, অনেক ভালো। ওকে, বক্সে পেয়ে 33 ওয়াটের চার্জার, ফাস্ট চার্জার, 33 ওয়াটের ফাস্ট চার্জার, টেকনো ব্র্যান্ডিং করা। আপনারা 33 ওয়াটের ফাস্ট চার্জার কিন্তু পেয়ে যাবেন, বিল কোয়ালিটি অস্থির লেভেলের। টেকনো কিন্তু আবারও কিন্তু ইয়ারফোন দিচ্ছে ভাইয়া, ইনবক্সে ইয়ারফোন থাকতেছে, অরিজিনাল টেকনোর একটি ইয়ারফোন পেয়ে যাবেন আপনারা। চমৎকার কিন্তু এই ইয়ারফোনটি আপনারা পেয়ে যাবেন, সাউন্ড কোয়ালিটি খুবই জোস হয়, টেকনোর অরিজিনাল হেডফোন। তারপরে আমরা চলে যাব ফোনে। ইনবক্সে আমরা আপাতত এগুলোই পাচ্ছি ভিউয়ার্স, অনেক সুন্দর, যেটা অন্যান্য ব্র্যান্ডে কিন্তু আপনারা এই হেডফোন পাবেন না। ইনবক্সে কিন্তু টেকনো দিয়ে দিচ্ছে এই হেডফোনটা। অবশ্যই অবশ্যই আপনারা এই ফোনটা চয়েস লিস্টে রাখতে পারেন, কিন্তু তার আগে তো ফোনটা দেখতে হবে। ভাইয়া, ফোন আমরা ফোনে চলে যাব নাকি, তাই তো? তো ভিউয়ার্স, আমরা এখন ফোনটা ওপেন দেখবো। তো প্রথমে ফোনটা দেখতে পারতেছেন, ও জাস্ট ওয়াও, একটা কালার ডিজাইন ভাই দেখছেন, জাস্ট ওয়াও ওয়াও। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার ডিজাইন, কিন্তু এইখানে কিন্তু একটা ডিজাইন আছে যে অনেকটা স্পাইডার শেপের, স্পাইডার, চমৎকার ডিজাইন এবং এইখানে কিন্তু রিং লাইটের মতো একটা লাইট, এত সুন্দর ডিজাইন এবং এত হ্যান্ডি ফোন, মানে খুবই লাইট ওয়েট ভাই, একদম লাইট ভাই। কত এটার ওয়েট কত ভাইয়া? মাত্র 182 গ্রাম, খুবই লাইট ওয়েট ফোন, খুবই লাইট ওয়েট, দেখতে পাচ্ছেন অস্থির অস্থির বিল কোয়ালিটি এবং সাইডে কিন্তু ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন একেবারে আইফোনের মতো ডিজাইন। ব্যাক সাইডে এটা আরেকটা কালার দেখাবো ভাইয়া, এই যে আরেকটা কালার দেখছেন,
ও জোস, এটা ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা কিন্তু আরো অস্থির, অনেক সুন্দর স্পাইডার শেপের ডিজাইনটা কিন্তু খুবই আনকমন। এই 3D গ্লাস, এটাকে 3D গ্লাস বলা হয় ভাই, 3D গ্লাস তো জোস লেভেলের একটা ডিজাইন কিন্তু ভাই। তো দেখেছেন ভাইয়া, তো দেখেছেন এরকম ডিজাইন কখনো দেখেছেন? না, অস্থির অস্থির 3D গ্লাস, 3D গ্লাস কিন্তু এটা কিন্তু 3D গ্লাস, স্ক্র্যাচ প্রুফ থেকে দূরে থাকবে। আর নরমালি হচ্ছে এই ফোনটা একটু আমরা তাহলে দেখাবো, দুটো কালার দেখতে পারতেছেন, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে ব্লু স্পাইডার শেপ। তো আমরা ব্ল্যাকটা রেখে দিলাম, এখন আমরা ফোনটা একটু ওপেন করি, তারপর দেখি কি কি আছে ভিতরে, তাই তো? ফোনটা সেট আপ করতেছি আমি। সো ভিউয়ার্স, দেখতে পারতেছেন ফোনটার মধ্যে সেট আপ করা হয়ে গেছে। তো প্রথমে শুরু করবো আমি ফোনটার ডিসপ্লে দিয়ে। ডিসপ্লে পাচ্ছেন আপনার 6.8 ইঞ্চি একটা ডিসপ্লে, এবং আমাদের এই ডিসপ্লেটা ইউজ করা হয়েছে আপনার অ্যামোলেড ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। যাদের কিনা হচ্ছে আপনার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছেন তারা কিন্তু এই ফোনটা একদম বেস্ট একটা ফোন হবে। এবং এই ফোনটা পাচ্ছেন আপনি 120 হার্জের রিফ্রেশ রেট পাচ্ছেন, 120 হার্জ। তারপর যদি বলি ফোনটা হচ্ছে আপনার ফুল ভিউ, বেজেলটা একদমই ছোট, হ্যাঁ। তার পাশাপাশি পেয়ে যাচ্ছি আমরা হচ্ছে ফোনটাতে একটু দেখাই আমি, আমার উপরে দেখতে পাচ্ছেন এখানে ক্যামেরাটা, পাঁচ হোল ক্যামেরা দেখেন, একদমই ছোট, একদম সূক্ষ্ম, যার জন্য আপনি ক্যামেরা ডিটেলটা খুব বেটার পাবেন। একটু ক্যামেরা আমি ওপেন করি, পিছনে যে আমার তিনটা ক্যামেরা ইউজ করা হয়েছে, ক্যামেরা কথা বলবো, একটা হচ্ছে 64 মেগাপিক্সেল RGBW প্রো সেন্সর ইউজ করা হয়েছে, যার জন্য ক্যামেরাটা খুবই ব্রিটারনেস পাবেন। এই দেখেন ভিউয়ারদের দেখেন, একটু ফাটবে না, দেখছেন ভাইয়া, একটু ফাটবে না, অনেক অনেক জুম করা যাচ্ছে, হ্যাঁ 10x জুম করতে পারবেন। তারপর ফোনটা দেখেন কতটা ক্লিয়ার পাচ্ছেন। পাশাপাশি আমি যখন একটু ফ্রন্টে দেখাবো, ফ্রন্টে ক্যামেরা দেখেন কতটা ক্লিয়ার পাচ্ছেন। আমাদের ভাইয়া আসছে এখানে কমেন্টে, ও দেখছেন ভাইয়া ক্যামেরা একদম জোস, ফ্রন্টে পাচ্ছেন আপনি 32 মেগাপিক্সেলের ক্যামেরা, 32 মেগাপিক্সেল। দেখেন আপনি চাইলে ডুয়াল ভিডিও অপশনটা পেয়ে যাবেন, আপনি ডুয়াল ভিডিও অপশন আছে, অবশ্যই আছে। এই দেখছেন, আপনি ইচ্ছা তো আপনি কাস্টমাইজ করতে পারবেন। ওয়াও, এই তো ডুয়েল ভিডিও অপশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। যারা ব্লগিং করতে চান মোবাইল দিয়ে, একটা রিজনেবল প্রাইসে ভালো মোবাইল খুঁজতেছেন, ভালো ক্যামেরা, তারা কিন্তু এই ফোনটি দেখতে পারেন। জোস অস্থির লেভেলের ডুয়েল। একটু ভিডিও শোনা দেখাবো আমি। ওকে, আমি ভিডিও শোনে গেলাম, দেখেন প্রত্যেকটা ব্র্যান্ডিং দেখবেন আপনি এইচডিআর ভিডিওতে থাকে না, বাট আমার এই ফোনটাতে আপনি এইচডিআর ভিডিও করতে পারবেন, এই যেটা অন করে আপনি ভিডিও করতে পারবেন। তারপর তার কারণ হচ্ছে আপনার পিছনে যে ডিটেলটা আছে প্রপারলি আপনার ক্লিয়ার রাখবে। ঠিক সেম দেখেন ফ্রন্ট টাইম দেখছি, এই যেটা আমার অন করা আছে প্রপারলি, এই যে হারিস ভাইকে দেখা যাচ্ছে একদম ক্লিয়ারলি, দেখতে পারতেছেন একদম ক্লিয়ারলি হারিস ভাইকে দেখা যাচ্ছে। ওকে, এই যে পারভেজ ভাই, বড় ভাই একটা কথা বলবো পোর্ট্রেট মোড অপশন নিয়ে, ঠিক আছে? আপনি পোর্ট্রেট অপশনে গেলে কিন্তু আপনি আপনার নিজের ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারবেন অ্যাপারচারটা। তো ভিউয়ার্স, এই ফোনটার ভেরিয়েন্ট হচ্ছে আপনার 8GB র্যাম, 256GB স্টোরেজ। 8GB র্যামের পাশাপাশি আপনি 256GB স্টোরেজ পাচ্ছেন। সামনে আসলে একটু দেখাচ্ছি ভাই, স্টোরেজ স্পিকার পাচ্ছেন আপনি, এবং টাইপ সি চার্জার পোর্ট পেয়ে যাচ্ছেন। 120 হার্জের পাচ্ছেন রিফ্রেশ রেট, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আমি কিছুক্ষণ আগে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টটা কানেক্ট করলাম, দেখলাম কতটা ইজি। দেখেন ভাইয়া ইন ডিসপ্লে কতটা স্মুথ, ইজিলি খুলে যাচ্ছে, দেখছেন? ডিসপ্লে দেখেন খুব ফাস্ট। ও ওয়াও ওয়াও, দেখেন খুব ফাস্ট, ফিঙ্গারপ্রিন্ট এত ফাস্ট, ওয়াও চমৎকার, অনেক ফাস্ট কিন্তু আপনারা ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাচ্ছেন। 120 হার্জ দেখতে পাচ্ছেন আপনি, 120 হার্জ রিফ্রেশার। কত জিবি ভেরিয়েন্ট এটা? এটা হচ্ছে 8GB র্যাম, 256GB স্টোরেজ, 256। আর এই ফোনটা হচ্ছে বর্তমান যে প্রাইসটা, আমি প্রাইস একটু পরে বলবো, তার আগে আমি একটা আপনাকে গিফট দেখাবো, যেটা কিনা আমাদের প্রথম 5 জনের জন্য থাকবে গিফট। গিফটের বক্স আমরা এখন আনবক্সিং করব। ওয়াও, দেখবো এই বক্সের ভিতরে প্রথম 5 জনের জন্য এই গিফট, 5 জনের জন্য থাকবে এই গিফটটা ফুললি একদম একদম ফ্রি। ওয়াও, থাকবে একটা এয়ারআমোর এয়ারবাড ফুললি ফ্রি, আর এই বক্সে আছে একটা টি-শার্ট। টি-শার্ট খুলে দেখাবো? টি-শার্ট অবশ্যই দেখবো। এত সুন্দর একটা বক্সে কিন্তু প্রথম 5 জন পেয়ে যাবেন। দ্রুত কিন্তু যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তারা কিন্তু দিচ্ছে কুরিয়ার সার্ভিস সুবিধা, তাই না ভাইয়া? কুরিয়ারের মাধ্যমে দূর দূরান্ত থেকে কিন্তু নিতে পারবেন, হোম ডেলিভারির সুযোগ আছে তাদের কাছে। অবশ্যই এও অসাধারণ একটি টি-শার্ট পেয়ে যাবেন। যারা দূর দূরান্তে আছেন, আসতে পারবেন না, তাদের জন্য কিন্তু আমাদের কুরিয়ার সার্ভিস অ্যাভেলেবল আছে এবং হোম ডেলিভারিও আছে। এবং চাইলে আপনি আমাদের শপে এসে
পারচেজ করতে পারেন। পুরাতন ফোনটা থাকলে পুরাতন ফোনটা এক্সচেঞ্জ করে নতুন ফোন নিয়ে যেতে পারেন। তো এই দুইটা কালারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এবং দুইটাই কিন্তু অসাধারণ ডিজাইন, বিশেষ করে আমার কাছে খুব ভালো লাগছে। ভিউয়ার্স, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমাদের পেজের সাথে থাকবেন, ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন, কারণ এইটার সাথে কিন্তু আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবারদের জন্য থাকতেছে হিউজ পরিমাণ ডিসকাউন্ট অফার এবং গিফট অফার। ভাইয়া, এইটার প্রাইসে আমরা চলে আসবো। প্রাইসটা কত রাখতেছেন? প্রাইসটা রাখতেছি মাত্র 24,990 টাকা। 24,990 টাকা। কত জিবি ভেরিয়েন্ট? 8 জিবির সাথে আপনারা 8 জিবি এক্সটেন্ড করতে পারবেন। টোটাল 16 জিবি র‍্যাম পাবেন ফোনটাতে, আর দিয়ে 56 স্টোরেজ পাবেন। ও 16 জিবি মাত্র কত ভাইয়া? 24,990 টাকা। তার পাশাপাশি প্রথম 5 জনের জন্য দেখালামই তো একটা গিফট বক্স ফুললি ফ্রি। আর এই গিফটের পাশাপাশি রেগুলার যে কাস্টমার আছে সবার জন্য থাকবে একটা করে স্মার্ট ওয়াচ ফুললি ফ্রি। স্মার্ট ওয়াচ ফ্রি, ফুললি ফ্রি এই গিফট বক্স প্রথম 5 জনের জন্য। 5 জনের পর থেকে পাবেন আমাদের হচ্ছে স্মার্ট ওয়াচ, যারা পরে আসবেন, ঠিক আছে? আর যাদের স্মার্ট ওয়াচ ভালো লাগবে না তার জন্য থাকবে একটা ফোনের সাথে ফোন ফ্রি। এই নতুন ফোনের সাথে এই ফোনের সাথে একটা ফোন ফ্রি, একেবারে নতুন ফোন। ভিউয়ার্স, স্যামসাং গুরু মিউজিক 2 একমাত্র অ্যাকসেসরিজ ওয়ার্ল্ডই কিন্তু এত সুন্দর গিফট দিচ্ছে ঈদ উপলক্ষে, আবার সাথে স্মার্ট ওয়াচ ফ্রি। এবং এই যে দেখতেছেন গিফট বক্স, এইটার ভিতরেও কিন্তু অনেক সুন্দর গিফট আপনাদের জন্য আছে। এত সুন্দর গিফট কিন্তু আপনারা এই টেকনোর নতুন ফোনের সাথে পেয়ে যাবেন। তো ভাইয়া, একেবারে আমরা ভিডিওর শেষ প্রান্তে। তো টেকনোর এইটা যদি কেউ ডিসকাউন্টে নিতে চায় তাহলে কি ডিসকাউন্ট থাকবে? ভাই আমার গিফট কিছু লাগবে না ভাইয়া, যদি বলে গিফট কিছু লাগবে না তার জন্য থাকবে একদম 1200 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে। 1200 টাকা ডিসকাউন্ট? জি ভাইয়া, 1200 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে, একদম চোখ বুজে বন্ধ করে। ওয়াও, 1200 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন এত সুন্দর একটা ফোন। তো ভাইয়া, সো ভিউয়ারদের জন্য আমি একটাই কথা বলবো, ঈদ আর মাত্র 4 দিন বাকি আছে। তো 4 দিনের মধ্যে আপনার যারা পারচেজ করতে চান সরাসরি শপে চলে আসুন। আর যদি শপে না আসতে পারেন, আমাদের কুরিয়ার সার্ভিস আছে এবং হোম ডেলিভারি সার্ভিস আছে, ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরেও আছে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, অতি শীঘ্রই। যাদের 5 জন, আবারও বলতেছি 5 জনের জন্য এটা গিফট ফুললি ফ্রি। আর 5 জনের পরে থাকবে একটা করে গুরু মিউজিক ফ্রি। আর যদি গুরু মিউজিক না ভালো লাগে স্মার্ট ওয়াচ থাকবে একদম ফুললি ফ্রি। এই দেখালাম হচ্ছে আপনার ক্যামন 20 প্রো। সো ক্যামন 20 প্রো এটা আমি রেখে দিলাম। আমাদের স্পার্ক 10 প্রো যে ফোনটা আছে এটা একটু দেখাবো। স্পার্ক 10 প্রো এটাও কিন্তু কিছুদিন আগে বের হইছে। আর এটা নিয়ে কিন্তু আমাদের ইন্ডিভিজুয়াল রিভিউ আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। ডেসক্রিপশনে কিন্তু সেটার লিংক দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। অসাধারণ একটি ডিভাইস। এটা কনফিগারটা ছোট্ট করে একটু বলেন। ছোট্ট করে বলতেছি ভাইয়া, পিছনে পাচ্ছেন আপনি 50 মেগাপিক্সেলের ক্যামেরা এবং ফ্রন্টে পেয়ে যাচ্ছেন আপনি 32 মেগাপিক্সেল ক্যামেরা। আর এটা হচ্ছে 8 জিবি ভেরিয়েন্ট, 108 জিবি স্টোরেজ, যেটা হচ্ছে হেলিও G80 এর প্রসেসর ইউজ করা হয়েছে, ফুল এইচডি প্লাস 90 হার্জ পাওয়া যাচ্ছেন স্ক্রিন রিফ্রেশ রেট। এটা প্রাইস মাত্র হচ্ছে 17,990 টাকা। 17,990 টাকা। 17,990 টাকা থাকবে একটা স্মার্ট ওয়াচ ফুললি ফ্রি। আর যাদের স্মার্ট ওয়াচ লাগবে না, যে ভাই স্মার্ট ওয়াচ নিব না, বরাবর 900 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দিলাম। 900 টাকা এই অফারে ফার্স্ট টাইম। এখন দিচ্ছিলাম 800 টাকা, আজকে দিলাম 900 টাকা একদম ফ্ল্যাট ডিসকাউন্ট দিলাম। চল, ওকে, 900 টাকা ডিসকাউন্ট একটি আপনারা কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন। জি, তো ভিউয়ার্স এখানে শেষ করলাম আজকের ভিডিও। দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে। তো আসলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।